রাতপোহালেই উদ্বোধন হবে স্বপ্নের পদ্মা সেতু। ঐতিহাসিক সেই ক্ষণ উদযাপনে নেওয়া হচ্ছে নানা প্রস্তুতি। দেশের সবচেয়ে বড় আর গর্বের এই সেতু নিয়ে দেশের শিল্পীরা রচনা করেছেন অসংখ্য গান, তাতে কণ্ঠ দিয়েছেন গুণী সব সঙ্গীত শিল্পীরাও, আরও জানাছেন অনাপিকাতিথি। বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও সেতু মন্ত্রণালয়ের উদ্যোগে এই থিম সঙে কণ্ঠ দিয়েছেন দেশের খ্যাতিমান সঙ্গীত শিল্পীরা। কবির বকুলের লেখায় ও কিশোর দাসের সুরে গানটি গেয়েছেন সাবিনা ইয়াসমিন, রেজওয়ান চৌধুরী বন্যা, রফিকুল আলম, কুমার বিশ্বজিৎ, মমতাজ বেগম, বাপ্পা মজুমদার, দিলশাদ নাহার কণা, নিশিতা বড়ুয়া, ইমরান মাহমুদুল ও কিশোর দাস। পদ্মা সেতু নিয়ে মোকাম আলী খানের লেখা এই গানটির সুর ও সঙ্গীত পরিচালনায় ছিলেন মিল্টন খন্দকার। এতে কণ্ঠ দিয়েছেন আখি আলমগীর, কিশোর, কোনাল, রাজীব, সাব্বির জামান ও ঝিলি। সমবেত গানের পাশাপাশি জনপ্রিয় ফোক সম্রাজ্ঞী মমতাজ বেগমের কণ্ঠে আসছে পদ্মা সেতু শিরোনামের আরেকটি গান। কবি ও লেখক সাদিকুর রহমান পরাগের কথায় এই গানের সুর সঙ্গীতায়োজনে লাবিক হাসান গৌরব। নন্দিত সঙ্গীত শিল্পী পান্থ কানায়ের সঙ্গে গৌরব নিজেও কণ্ঠ দিয়েছেন বাংলার অহংকার গানটিতে। এদিকে বাংলাদেশ বেতারে গাওয়া গানে কণ্ঠ দিয়েছেন রাশেদ ও ঝিলিক। এছাড়াও গর্বের পদ্মা সেতু নিয়ে রচিত হয়েছে আরো অসংখ্য গান। আকাশ মাহমুদ, ফিরোজ প্লাবর, সালমা, সামিনা চৌধুরী সহ স্বনামধন্য শিল্পীদের গাওয়া এসব গান ছড়িয়ে পড়েছে ফেসবুক ও ইউটিউব জুড়ে। শুধু গান নয়, পদ্মার বুকে স্বপ্নের সেতু নামে একটি সিনেমাও তৈরি হয়েছে যা আছে মুক্তির অপেক্ষায়। অনামিকা তিথি, বিনোদন ডেস্ক, দেশ টিভি।